হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, আনবক্সিং ভিডিও। তো আমরা ফ্লিপকার্টে আজকে একটা নতুন মোবাইল অর্ডার করেছিলাম। তো ওই মোবাইলটা আজ আমরা তোমাদেরকে খুলে দেখাবো। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো আমাদের আজকে ভিডিওটা ফোনটা খুলি, যা আপনাদেরকে দেখাচ্ছি ফোনটা কেমন আপনারা দেখুন, আমাদেরকে কমেন্টে জানাবেন, তাইলেই হবে। বেশ, আমাদের স্মার্টফোনটার নাম হচ্ছে 𝙪𝙤𝙗। তা যেহেতু আমরা মোবাইলটা খুলছি, 5G মোবাইলটা, স্মার্ট মোবাইল। তোমরা একটু দেখো, আমরা আজকে অর্ডারটা এলো আমাদের মোবাইলটা। তা তোমরা দেখো আমাদের মোবাইলটা কেমন বটে। তা আমাদের মোবাইলের মধ্যে কি কি আছে আপনাদেরকে